এবার সকল অপেক্ষার পালা শেষ করে আয়ান ও তুতুলের বিয়েটি হতে চলছে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফে নাটকের 895তম পর্বে কি ঘুরতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি কেউ মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার তুতুলকে দেখা যাবে সে বউ সেজে বসে থাকবে, কিন্তু তার মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ থাকবে। কারণ তুতুলকে আয়ানের যে দাদি রয়েছে সে গতকাল যে কথাগুলো বলেছিল এই কথাগুলো কখনোই ভুলতে পারবে না তুতুল, আর এজন্যই তুতুলের মনটি খারাপ থাকবে। এবং ঠিক তখনই তুতুলের মা এসে তুতুলের সামনে দাঁড়িয়ে বলবে, কি ব্যাপার, তোর কি হয়েছে? তুই এখনও মন খারাপ করে কেন বসে আছিস? তুই এখনও কেন হীনমন্যতায় ভুগছিস? সবার এত সব কথা তোর কেন কানে নিতে হবে? একটু বলবি আমাকে? আর এইসব কথা শুনে তুতুল আর বসে থাকবে না। তুতুল বলবে, আমি কি কানে নিতে চাচ্ছি? সবাই যদি এসে আমার সামনে কথাগুলো বলে তখন কি আমি কানে হাত দিয়ে চেপে রাখবো? আমার তো তখন সব কথা শুনতে হবে। তখন তুতুলের মা বলবে, সবার সব কথা কখনোই শোনা উচিত নয়। আর অন্যদিকে সাগরকে দেখা যাবে আয়নের বিয়ে হওয়ার কথাটি শুনে সাগর অনেক খুশি হবে এবং সাগর দৌড়ে আয়নের বাড়িতে চলে আসবে এবং সাগর মনে মনে ভাববে আয়নের বিয়ে হয়ে যাওয়া মানেই হচ্ছে তার পথের কাঁটা সরে যাওয়া। আর এজন্যই সাগর খুশিতে আয়নের পুরো বাড়ি সাজাতে ব্যস্ত হয়ে পড়বে। আর অন্যদিকে গতকাল দিলার বেগম তুতুলের কাছে গিয়ে তাকে যে কথাগুলো বলেছিল, অর্থাৎ আয়ান এবং মনির যে ভালোবাসার ব্যাপারটি রয়েছে এটি যে বলেছিল, এই ব্যাপারটি এবার দিলার বেগম এসে মনিকে বলে দিবে এবং মনি এই কথাটি শুনে এবার আকাশ থেকে পড়বে এবং মনি বলবে, সর্বনাশ, এগুলো কি বলছেন আপনি দাদিজান? আমি তো আপনাকে হাজারবার নিষেধ করেছি যে এই ধরনের কথা কাউকে যেন না বলেন, তারপরও কেন আপনি বলতে গেলেন? তখন দিলার বেগম বলবে, আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো যেটা সঠিক সেটাই বলেছি। তুই না আমাদের এই বাড়ির জন্য কতই হেল্প করেছিস, কত না সাহায্য করেছিস, আর আমি তোর জন্য এতটুকু হেল্প করতে পারবো না? আর এই কথা শুনে মনি বলবে, এই কাজটাকে আপনি এতটুকু বলছেন? এই কাজটা কত বড় একটা ক্ষতিকারক কাজ হয়ে যেতে পারে সেটার আপনার কোনো ধারণাই নেই। এইসব বলতে থাকবে মনি। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফে নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।